নমস্কার বন্ধুরা, পম্পাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো এখন তো মটরশুঁটি বেরিয়েছে খুব নতুন বাজারে। তো দেখুন, এই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো এই মটরশুঁটির ডাল আজকে আমি বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। খুব সুস্বাদু একটা রেসিপি, আর বিহারি স্টাইলে আমি বানাবো। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে একটা কুকার আমি নিয়ে নিয়েছি। তো এই কুকারটার মধ্যে আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো ধুয়ে নিয়ে নিয়েছি, পুরো মটরশুঁটিগুলো ধোয়া আছে। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেবো, পুরো ধোয়া আছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতন, হাফ চামচের মতন হলুদ, একটু আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু রসুন থেতো করা, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, তো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, হাফ চামচের মতন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। তো কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে নিয়েছি। এটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব, জাস্ট দুটো সিটি দেবো। কুকারটা আমি বসিয়ে দিয়েছি, এটাকে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, কুকারের সিটি হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা সেদ্ধ করে নিয়েছি। এবার সিটিটাকে খুলে নেব। তো দেখুন, সেদ্ধ করে নিয়েছি। এবার দেখবো গলেছে কিনা। দেখুন, খুব সুন্দর গলে গেছে। এই হাতা দিয়ে একটু আদা ভাঙা করে নেব আলুগুলো আর মটরশুঁটিগুলো, একটু ঘেটে নেব আর কি। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটি আর আলুটাকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবার এটাকে ফোড়ন দেবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কা দুটোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছে একটু সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটু হিং। ফোড়নটাকে একটু, দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মটরশুঁটি আর আলুটা সেদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা তো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ফুটতে দেব। তো এরপর যে আমি এর মধ্যে একটু চিনি দেব। এটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এবার এটাকে একটু ভালো করে ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে ফুটে উঠেছে, আর দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে। এটা খুবই ইজি একটা রেসিপি, আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো ধনে পাতা আর গরম মশলাটা একটু খুব ভালো করে মিশিয়ে নেব।
এটাকে আমি আর জাস্ট 2 মিনিট একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো, আর রান্না করব না, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। তো তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ, নমস্কার।